আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আমার হাতে আছে নাথিং এর যে স্মার্ট ওয়াচের আগে বেরিয়েছিল, আপনারা সবাই দেখেছিলেন নাথিং 2 ছিল, বাট এটা হচ্ছে গিয়ে নাথিং 1। এখন কেউ কেউ বলতেছে নাথিং 2টা পরে বের হয়েছে, আবার কেউ বলতেছে নাথিং 1টা অ্যাকচুয়ালি পরে বের হয়েছে। যাই হোক, সেটা আমরা পরবর্তীতে ইন ডেপথ ভিডিও বা স্পেসিফিকেশন ভিডিওতে দেখবো, ঠিক আছে? তো আজকে আমরা এটাকে আনবক্সিং করি এবং এটাকে ফার্স্ট একটা লুক দিই যে এই ওয়াচটা আসলে কেমন হতে যাচ্ছে। সো উপরে বক্সটা খুলে ফেললাম, এখানে একটা শাইনি মার্ক করা আছে, নাইস, খুব সুন্দরভাবে খুলে গেছে। এই হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচ, দেখতে ভালোই লাগতেছে। আমি একটু পার্টটা খুলে ফেলি, চমৎকার। তো এই হচ্ছে আমাদের নাথিং 1 স্মার্ট ওয়াচ। দেখি ভেতরে আর কি আছে। তো ভেতরে একটা চার্জার দেখতে পাচ্ছি, আর হচ্ছে স্ট্র্যাপের দুটো পিন আছে, আর সেই সাথে একটা ম্যানুয়াল আছে। এখানে আপনার অ্যাপ স্টোর থেকে এবং গুগল প্লে থেকে অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। অ্যাপের নাম হচ্ছে অনওয়্যার প্রো। আর একটা স্ট্র্যাপস দেওয়া আছে, অনেকটা সাপের যে বডি থাকে না, সাপের বডির মতো এখানে টেক্সচার করা আছে অনেকটা। টেক্সচারটা বেশ ভালোই লাগছে দেখতে, স্ট্রেচ না, খুব একটা স্ট্রেচই না, বাট টেক্সচারটা বেশ সুন্দর করেছে। সিলিকন একটা স্ট্র্যাপ দেওয়া হয়েছে এবং সাথে একটা মেটাল চেইন স্ট্র্যাপ দেওয়া আছে। তো সত্যি কথা বলতে আমরা চেষ্টা করি প্রতিটা ওয়াচ চেক করে দেখতে, কারণ অনেক সময় হয় কি, চেক না করার কারণে অনেক সময় ওয়াচের ডিফেক্ট যদি থাকে সেই সময়টা কাস্টমার কাছে চলে যেতে পারে। সেই জন্য আমরা চেষ্টা করি প্রত্যেকটা ওয়াচ যতটা সম্ভব হয় খুলে চেক করে দেখার। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ফার্স্ট ইমপ্রেশন। এবং দেখেন ওয়াচটা দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগতেছে, শেপটা অনেক সুন্দর করেছে এবং বেল্টটাও ভালো লাগতেছে দেখতে। এই হচ্ছে গিয়ে ব্যাক সাইড ওয়াচের বাগলসির জায়গাটা দেখেন, একটা ইউনিক স্টাইল করেছে। এখানে আবার সিএনজি ব্র্যান্ডিং করা আছে। সো জিনিসটা একটু অকওয়ার্ড হয়ে গেল, কেননা যেহেতু এটা নাথিং 1 স্মার্ট ওয়াচ, এখানে তাদের সিএনজি না দিয়ে নাথিংটা ব্র্যান্ডিং করা দরকার ছিল। সুতরাং জিনিসটা খুব ওয়ার্ড হয়ে গেল যে আমি প্যাকেটের গায়ে নাথিং কিনলাম, বাট আমি ওয়াচের এখানে সিএনজি দেখতেছি। ঠিক আছে, আমি বুঝতে পারলাম এটা সিএনজি কোম্পানিরই একটা ব্র্যান্ড, বাট তারপরেও স্ট্র্যাপের এই পাশে দেখেন একটা গার্ড করা আছে এই বাকলসে আটকানোর জন্য। এই দেখেন ভেতর দিকে যাওয়ার কারণে একটু পেইনফুল হাতে পরাটা। এটা যদি ভেতর দিকে না যাইতো তাহলে একটু বেশি ভালো হতো। তারপর সমস্যা নেই, আপনার এটা পরে কিন্তু গোসল করতে পারবেন, অজু করতে পারবেন, খুলতে হবে না। এর মূল কারণ হচ্ছে কি, এটা আপনার ওয়াটার রেজিস্ট্যান্সি আছে। তো যাই হোক, আমার হাতে পড়েছে এবং এটা মাথাটা ভেতর দিকে থাকার কারণে আমার হাতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মানিয়ে গেছে এবং এক্সট্রা কোনো কিছু যে বেরিয়ে আছে এরকম কিছু নেই। সো এই বিষয়টা ভালো লাগছে দেখতে। প্রেস করে রাখলাম, এই তো অন হয়ে যাচ্ছে, সিএনজি লেখা উঠে গেছে। এখানে নাথিং লেখা উঠলে খুবই ভালো হতো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ওয়াচ ফেস। ব্রাইটনেসটা বাড়াই। সো ব্রাইটনেসে চলে আসলাম, তবে ব্রাইটনেসটা যদি একটু বেশি হতো তাহলে আমার মনে হয় আরো বেটার হতো। আমরা যদি লেফট থেকে রাইটে সব করি, এগুলো আমরা উইজেটগুলো পেয়ে যাচ্ছি এবং আপনারা আরো উইজেট অ্যাড করতে পারবেন সাথে। আমার কাছে এটার যে স্মুথনেসটা আছে যথেষ্ট ভালো লাগতেছে। স্মুথনেসটা ফার্স্ট ইমপ্রেশনে যথেষ্ট ভালো এবং এখান থেকে আবার শর্টকাট চলে আসতেছে, অ্যাপলের মতো কল করতে পারতেছেন, বেসিক ইনফরমেশন পেয়ে যাচ্ছে। উপর থেকে নিচে সোয়াপ করলে আপনার এখানে বিস্তারিত তথ্য চলে আসতেছে। সেটিংস আছে, সেটিংসে আপনারা ম্যানু স্টাইল পাচ্ছেন, ওয়াচ ফেস পাচ্ছেন, ব্রাইটনেস পাচ্ছেন, স্ক্রিন অন, অনেকক্ষণ স্ক্রিন অন করে রাখতে পারবেন 20 মিনিট পর্যন্ত, চিন্তা করছেন। তারপর অলওয়েজ অন ডিসপ্লে, এটা আপনি অ্যানালগ ডিজিটাল দুই পেয়ে যাচ্ছেন। সো দিয়ে দিলাম। স্ক্রিন টাইম 10 সেকেন্ড আপাতত থাকুক। রেস্ট ওয়েক আপ দিয়ে দেওয়া আছে। এখানে আরো অনেক কিছু আছে, বাংলা ল্যাঙ্গুয়েজ সম্মত নেই, থাকলে বেশ ভালোই হতো, হিন্দিও আছে। এবার যদি আমি নিচ থেকে উপর সব করি, মেসেজ চলে আসতেছে। আমি যদি সরাসরি প্রেস করি তাহলে আমার ডায়াল আসতেছে, কন্ট্যাক্ট লিস্ট, ভয়েস অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছি। তারপর ডাটা অ্যাক্টিভিটিস আছে, ওয়ার্কআউট রেকর্ড, হার্ট রেট, স্লিপ মনিটরিং, স্পিও লেভেল আছে, নোটিফিকেশনস, ওয়েদার, উইমেন হেলথ আছে, অডিও প্লেয়ার আছে, স্টপওয়াচ, টাইমার, অ্যালার্ম ক্লক, মেডিটেশনস, ক্যামেরা, ফাইন্ড মাই ফোন এবং সেটিংস। আমরা ওয়াচ ফেসগুলো দেখি। তো এই হচ্ছে ওয়াচ ফেসগুলো। টাচ রেসপন্সটা যথেষ্ট ভালো করেছে। ডিসপ্লেটার সাইজটা ছোট হয়ে গেছে, বেজেলটা অনেক বড় হয়ে গেছে। আপনাকে দেখাচ্ছি আমি, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা একটু ছোট হওয়া দরকার ছিল। এটা দিলে আপনি বুঝতে পারবেন। আমার এটা তো মেয়ে একটা ডিসপ্লে গেল, আবার এখান থেকে এক্সট্রা কতটুকু খেয়ে দিছে। তো সেই হিসেবে মূল ডিসপ্লেটা আসলে ছোট হয়ে গেছে। আর যদি অলওয়েজ অন ডিসপ্লের কথা বলি, আপনার ক্যামেরা দেখতে পারতেছেন অলওয়েজ অন ডিসপ্লেটা আসলে খুব ব্রাইট হওয়া দরকার ছিল, ব্রাইটনেসটা অনেক কম লাগতেছে আমার কাছে। ওয়াচ ফেসগুলোতে সিএনজির ব্র্যান্ডিং না করে সরাসরি নাথিং দিয়ে একটা ব্র্যান্ডিং করলে খুব চমৎকার হতো বিষয়টা। তো যাই হোক, একটা কাজ করি, আমরা একটা হার্ট রেট একটু টেস্ট করে দেখি। স্মার্ট ওয়াচ 105, মেশিনেও 105 ছিল, 104 হয়ে গেছে। সো অন এভারেজে কিন্তু কাছাকাছি দেখা যাচ্ছে 106, 105 এরকম ভেতরে আছে। 101 হয়েছিল, 99 আমার কাছে হার্ট রেট অ্যাকুরেট মনে হয়েছে। এবার অক্সিমিটারটা দেখি, অক্সিজেন লেভেলটা ট্রাই করে দেখা যাক। সো অক্সিমিটার দেখা যাচ্ছে এখানে 98, মেশিনে আছে 97, কাছাকাছি আছে, খুব বেশি ওঠানামা করতেছে না। আমরা দেখি সারফেস অক্সিমিটার মাপতে পারে কিনা। এখানে দেখেন রেড আলো জ্বলতেছে, আর দেখা যাচ্ছে না, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখেন লাল আলো জ্বলতেছে এখানে, তার মানে মাপার চেষ্টা চলতেছে। সমস্যা হচ্ছে এটা অক্সিমিটার মাপতেছে। সো এটা যদি না মাপতো বেশি ভালো হতো। হার্ট রেটটা দেখি মাপে কিনা। সো আমার রিমোটেরও হার্ট রেট মেপে দিচ্ছে। সো এটা একটা প্রবলেম আসলে, এটা এই ওয়াচের জন্য। এখানে আসলে
কতটা অ্যাকুরেসি দিবে এটা হয়ে করে বলা যাচ্ছে না। তো যাই হোক, হার্ট রেট এবং অক্সিমিটারের ক্ষেত্রে যেটা বলবো, আমরা এখান থেকে দেখতে পারতেছি যে সেন্সর আছে, বাট ছোট্ট একটা প্রবলেম যেটা সেটা হচ্ছে হতে পারে এটা যে সফটওয়্যারটা আছে, সফটওয়্যারটা এতটা স্ট্রং না, সেজন্য ঠিকমতো ক্যালকুলেশনটা করতে পারছে না ডাটাগুলো। তো যাই হোক, আর এখানে আরেকটা বাটন আছে, এই বাটন দিয়ে সরাসরি প্রেস করলে আপনারা স্পোর্টস মোডে চলে যেতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমাদের ফার্স্ট ইমপ্রেশন এই ওয়াচটা নিয়ে। এবং প্যাকেটের গায়ে লেখা আছে এটা ডিসপ্লে সাইজ হচ্ছে 1.3 ইঞ্চি, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, দ্যাটস গুড। ডিসপ্লেটা আসলে ভালো লেগেছে দেখে, বাট ডিসপ্লের অ্যাকচুয়াল সাইজটা একটু ছোট মনে হয়েছে। আপনি ব্লুটুথ কল তো করতে পারছেন, সরাসরি এখানে স্পিকার আছে, মাইক্রোফোন আছে, এবং এটাতে ওয়াটার রেঞ্জ আপনারা 3 ATM পেয়ে যাচ্ছেন, মোটামুটি আপনি সাঁতার কাটতে পারবেন। আর বাদবাকি স্পোর্টসের ক্ষেত্রে আপনারা এখানে 100+ স্পোর্টস মোড পেয়ে যাচ্ছেন, বাট আপনাকে অ্যাকুরেসি কতটা দেবে সেটা ঠিক বলা যাচ্ছে না। একটা কথা সেটা হচ্ছে এই যে স্ট্র্যাপসগুলো দেখতে পাচ্ছেন, এই স্ট্র্যাপগুলো আপনারা চাইলে কিন্তু পরিবর্তন করে নিতে পারেন। স্ট্র্যাপ পরিবর্তন করলে আপনারা খুব সুন্দর একটা আউটলুক পেয়ে যাবেন। তো যাই হোক, এই যে অলওয়েজ অন ডিসপ্লে কথা বলতেছিলাম, এখানে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে জ্বলে আছে, আপনারা দেখতে পারতেছেন। কিন্তু আমার এই ঘড়িটা দেখেন, প্রচন্ড কিন্তু ব্রাইটনেস দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার এই ওয়াচটা মডেল আগের হলেও এটা খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ, খুবই পারফরমেন্স দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই ওয়াচটা নিতে পারেন, আমি এটা রেগুলার ইউজ করি। এটাতে আপনারা ওয়াচ দিয়ে কথা বলতে পারবেন না। সত্যি কথা বলতে আমার ওয়াচ দিয়ে কথা বলার কোনো প্রয়োজনই হয়নি। প্রথম মনে হতো ওয়াচ দিয়ে কথা বলবো, বাট অ্যাকচুয়ালি এটা দরকার হয় না। আমার এই অলওয়েজ ডিসপ্লেটা খুবই পছন্দ এবং আমার বেসিক যে কাজগুলো আছে সেগুলো হয়ে যাচ্ছে, দ্যাটস ইট। তো যাই হোক, এই ছিল আমাদের ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও। সামনে এটার স্পেসিফিকেশন নিয়ে একটা ডিটেইলস ভিডিও করবো ইনশাআল্লাহ, এবং তারপরে আমরা এটা পরে 1 মাস ইউজ করে একটা ইনডেপথ রিভিউ করবো। তো এই তো, আপনারা যদি এটা ক্রয় করতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের TechDen শপ আছে, সেখানে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনার সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।